এই চালু করলাম, এই দিয়ে দিলাম। এটা এমনভাবে ওয়াশ করবে, দেখছেন কত সুন্দর, এই পাশ থেকে এই পাশ নিবে, এই পাশ থেকে এই পাশ, মানে কাপড়টা এক সাইড রাখবে না, তো সম্পূর্ণভাবেই করবে, চারিদিকে সমানভাবে নেবে। এটা হলো পানির লাইন, এটা পানির লাইন দিয়ে দিবেন। এটা হলো সুইচ দেওয়া আছে পানি কম বেশি দেওয়ার জন্য। আর এখান থেকে বাইরে পানি, যে নোংরা পানি বের করার জন্য সেখানে একটা আউটলাইন দেওয়া আছে, যে হয়তো বা কেউ বলতে পারবে কারেন্ট বিলটা কেমন আসে। অনেকজন কথা ভাই, কারেন্ট বিল কেমন আসে, কারেন্ট বিল কি বেশি খাবে? না ভাই, আপনি সারাদিনে অথবা সারা মাসে দেখা যাচ্ছে 200 টাকার কমও কারেন্ট বিল আসবে যদি আপনি প্রতিদিন ইউজ করেন, এটা ব্যবহার করেন, তারপরে 200 টাকার কমও কারেন্ট বিল আসবে। তো এটা অনেকটা সেফ না? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন বড় ভাই? আলহামদুলিল্লাহ। ব্যবসার কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক চলতেছে ভালোই, আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন আমাদের? ভাই আজকে দেখাবো আমরা ওয়াশিং মেশিন। হ্যাঁ, যে কিনা বাসায় অনেক মুরব্বী থাকে অথবা অনেক মা বোন থাকে যাদের ঠান্ডা জনিত রোগগুলো বেশি থাকে, সেক্ষেত্রে ওয়াশ করতে গেলে, জামা কাপড় ওয়াশ করতে গেলে ঠান্ডা জড়িত পড়ে যায়। আবার কিছু কিছু মানুষের অ্যালার্জির সমস্যা হয়, সেক্ষেত্রে যেরকম ডিটারজেন্ট জেট পাউডারগুলো হাতে ইউজ লাগাতে পারে না, লাগলে অনেক প্রকার সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে নিয়ে আসলাম কি ওয়াশিং মেশিন, যেটা ডিজিটালও আছে, নর্মালও আছে, মানে অ্যানালগও আছে। সেটা মানে সেমি অটো বলে, একটা ফুল অটো। ফুল অটোর কাজ হলো, আপনি ফুল অটোর কাজ হলো যে আপনি দিয়ে দিবেন, সম্পূর্ণ সব কাজ করে নিবে একা একা, ওয়াশ করে শুকিয়ে নিয়ে বের আসবে। আর সেমি অটো যেটা আছে সেটা হলো এক পাশে ওয়াশ করবেন আর এক পাশে শুকাতে হবে, জাস্ট সেমি অটোর কাজটা এটাই। আর আজকে নিয়ে যাবো 3টা সাইজ, একটা হলো ফুল অটোর 8 কেজি, একটা সেমি অটো যেটা সেটা হলো 8 কেজি, আর একটা ফুল অটো যেটা সেটা 10 কেজি সাইজটা নিয়ে দিয়ে দেখাবো। 10 কেজি? হ্যাঁ, 10 কেজি। ওকে। আরেকটা জিনিস বলে দিই, সেটা হলো মানে আপনি অনন্য হয়তো বা দেখছেন যে অনন্য ব্র্যান্ড আছে, অনন্য এরকম অনেক ব্র্যান্ডেরই আছে, কিন্তু আমি আজকে যে আপনি ওয়াশিং মেশিনগুলো দেখেন সেটা হলো মিয়াকো ব্র্যান্ডের। মিয়াকো ব্র্যান্ড তো জানেন সবাই, নামটা জানার প্রয়োজন, যে সবাই জানে এটা পপুলার ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ড। আর এগুলো কিন্তু যে দেখছেন এগুলো সম্পূর্ণ কিন্তু স্টিলের, বডির অনেক মজবুত, অনেক হেভি, যেগুলো আপনি ইউজ করে অথবা গ্যারান্টি সহ লাস্টিং করবে অনেক দিন। অনেক দিন। আরেকটা জিনিস দেখাই দিই, আপনি এটা কিন্তু ভিতরে কিন্তু সম্পূর্ণ অ্যাসেস করা, সম্পূর্ণ অ্যাসেস করা, যেগুলো আপনার পানি পড়লে অথবা জং মরিচা এই ধরার কোনো ভয় নেই। আর এটা কিন্তু সাইজটা কিন্তু অনেক বড়। আপনার কোনো ফ্যামিলিতে যদি 10 জন থেকে 12 জন থাকে অথবা 15 জন থাকে, সেক্ষেত্রে দেখা যায় 10 কেজি সাইজ সেটা নিয়ে পারফেক্ট। আর কারো ফ্যামিলিতে একটু মেম্বারশিপ কম, 8 জন 10 জন, তাদের জন্য এই 8 কেজিটা নিল পারফেক্ট। আর এটা কিন্তু দুটোটা কিন্তু সেম একই সাইজ, জাস্ট সেম একই ফাংশন, একই সিস্টেম, শুধু সাইজটা ছোট আর বড়। আর এখানে দেখতেছেন যেটা, সেটা হলো আপনার হলো ম্যানুয়াল, মানে সেমি অটো। এটা সম্পূর্ণ ফাইবার, আর ফাইবারটা অনেক উন্নত মানের ফাইবার, যেটা মানে আপনার ফাইবার বডি মানে অনেকটা, হয়তো বা বলতে পারেন ভাই এগুলো কি হয়ে যাবে, নষ্ট হবে না ভাই, এগুলো কোয়ালিটি অনেক বেস্ট করছে। আপনি দেখেন জিনিসটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের। এক আর হলো আপনার লং লাস্টিং, আর এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের। এটা হলো সেমি অটোটা কাজ হলো এক পাশে ওয়াশ করবেন আর আরেক পাশে সেটা শুকাতে হবে। আর এটা শুকানোটা এত শুকানো হবে যেটা আপনি 80% শুকাতে পারবেন। 80%? হ্যাঁ, 80%, যেটা দিয়ে আপনি হলো শুকানোর পর আপনি অফিস আদালতে পরে যেতে পারবেন। পরে যেতে পারবেন। এটা সেমি অটো। আর অটোর ক্ষেত্রে যেটা হলো, অটো হলো একটার ভিতরে ওয়াশ করবে, এখানে আবার ফাংশন দেওয়া আছে, প্রত্যেকটা ফাংশন এরকম দেওয়া আছে, এখানে ফাংশন দিয়ে আপনি চালু করে আবার এটার ভিতরে আপনি শুকাতে পারবেন। আর এটা যে শুকবে সেটাতে আপনি বললাম 80% শুকাবেন, সেটাতে আপনি অফিস আদালতে যেতে পারবেন ইনশাল্লাহ। এই আর আরেকটা জিনিস বলে দিই, যে হয়তো বা কেউ বলতে পারবে কারেন্ট বিলটা কেমন আসে। অনেকজন কথা ভাই, কারেন্ট বিল কেমন আসে, কারেন্ট বিল কি বেশি খাবে? না ভাই, আপনি সারাদিনে অথবা সারা মাসে দেখা যাচ্ছে 200 টাকার কমও কারেন্ট বিল আসবে যদি আপনি প্রতিদিন ইউজ করেন, এটা ব্যবহার করেন, তারপরে 200 টাকার কমও কারেন্ট বিল আসবে। তো এটা অনেকটা সেফ না? আবার অনেক সারাদিন ইউজ করেন, দেখেন 2বার ইউজ করা হয়, সকাল অথবা বিকালবেলা 2বার ইউজ করা হয়, সেক্ষেত্রে অনেকটা সেফ। আবার যে বাসে ধরেন একটু মানুষ কম, কিন্তু আপনার ওয়াশ করার মতন প্রবলেম, অফিস আদালতে যায় চাকরি করার জন্য দেরি হয়ে যায়, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনি 10 মিনিটের ভিতরে আপনার 5 মিনিট লাগবে, একটা জামাকে দিয়ে দিলেন, একটা প্যান্ট দিয়ে দিলেন, ওয়াশ করে চালু করে দিয়ে আপনি মানে ওয়াশরুমতে আপনার গোসল সেরে আস্তে আস্তে আপনার জামা কাপড় সব কিছু একদম রেডি হয়ে গেছে। তো অনেকটা ইজি না? তার জন্যই বলি যে এরকম একটা ওয়াশিং মেশিন থাকলে সেক্ষেত্রে আপনি আমার কাজটা অনেকটা ইজি হয়ে যায়। আবার ওই যে ঠান্ডাজনিত রোগগুলো, কারণ বুঝেন তো ঠান্ডাজনিত রোগটা অনেকটা ক্ষতিকর, যেটা মানে আপনার সাধারণ অনেক কষ্ট হয়, সেই রোগ থেকে অনেকটা সেফ থাকবেন। আর আমি একটা জিনিস দেখাই দিই, যে ম্যানুয়াল জিনিসটা চালাতে কেমন সুবিধা, এটা আপনি কাপড় দিয়ে দেখাই দিই। এটা হলো একদম এত ইজি যে আপনার মুরব্বি থেকে বাচ্চা সবাই ইউজ করতে পারবে, সবাই একদম ইজিলি ইউজ করতে পারবে। আমি আপনাকে দেখাচ্ছি, এই চালু করলাম, এই দিয়ে দিলাম। এটা এমনভাবে ওয়াশ করবে, দেখছেন কত সুন্দর, এই পাশ থেকে এই পাশ নিবে, এই পাশ থেকে এই পাশ, মানে কাপড়টা এক সাইড রাখবে না, তো সম্পূর্ণভাবেই করবে, চারিদিকে সমানভাবে নেবে। এটা হলো পানির লাইন, এটা পানির লাইন দিয়ে দিবেন। এটা হলো সুইচ দেওয়া আছে পানি কম বেশি দেওয়ার জন্য। আর এখান থেকে বাইরে পানি, যে নোংরা পানি বের করার জন্য সেখানে একটা আউটলাইন দেওয়া আছে, আমি আপনাকে দেখাই দিই। এটা হলো আউটলাইন, এটাতে আপনি পানিগুলো বাইরে যাবে, নোংরা পানিগুলো বাইরে যাবে।
এক। এটা হলো আপনার সেমি অটো, যেটা সেমি অটো হলে এখানে ওয়াশ করতে হবে, এখান থেকে জাস্ট একটু কষ্ট করতে হবে, এখান থেকে নিয়ে আবার এখানে দিতে হবে। আচ্ছা, এখানে দিলে আপনার জিনিসটা ড্রাই করবে, এই যে এখানে দিলে জিনিসটা ড্রাই করবে তখন আর কি। এখন তো নেই, তার জন্য ড্রাই করবে না। ভেজা হলে ড্রাই হতে হবে। ওই যে ড্রাই করতেছে, চলতেছে। আচ্ছা, মানে জাস্ট অটো আর সেমি অটোর ভিতরে পার্থক্য শুধু এটাই যে এটা হলো হাত দিয়ে করতে, আর অটো যেটা সেটা সম্পূর্ণ নিজেই সব কিছু কমপ্লিট করে নেবে। জি। তো এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছে? ভাই এটা মিয়াকোর ব্র্যান্ড, ভাই গ্যারান্টি লাগে না। তারপর কোম্পানি থেকে আপনার 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়েছে, 5 বছর যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে। আর এগুলোর সেটিং এর উপায়টা কি? মানে সেটিং গুলো কি আপনারা করে দিবেন না? আপনি যে ফিটিং যে বললেন, আমাদের নিজস্ব মিস্ত্রি আছে, যদি চান আপনি আমাদের মিস্ত্রিতে আপনি নিতে পারবেন। ডেলিভারি চার্জ অথবা ফিটিং করার জন্য ফিটিং চার্জটা দিয়ে দিলে হবে। সুন্দরভাবে ফিটিং করে একবার সম্পূর্ণ চালিয়ে আপনি দেখে দিয়ে আসবেন ইনশাআল্লাহ। ঠিক আছে স্যার। তো এবার কাজের কথায় আসা যায়। হ্যাঁ ভাই বলেন। দাম কত যাচ্ছেন? ভাই প্রাইসটা ভাই হয়তো আপনি বলতে পারেন যে এত সুন্দর একটা কোয়ালিটিফুল জিনিস অথবা এসএস বডি ফাইবার বডি এত সুন্দর একটা জিনিস অথবা প্রাইসটা কি বেশি না, আমরা প্রাইসটা বেশি রাখতেছি না, একদম হাতের নাগারে যে প্রাইস রিজনেবল প্রাইস সেই প্রাইসটা রাখতেছি। আচ্ছা, আমি এটা করে সাইজটা বলে দিই আর প্রাইসটা বলে দিই। এখানে দেখছেন ফুল অটো যেটা দেখতেছেন 10 কেজি, ফুল অটো 10 কেজি এটা প্রাইস রাখতেছে মাত্র 31,500 টাকা। 31,500 মাত্র 31,500 টাকা। আর এই পাশে সেম ফুল অটো 8 কেজি যেটা আছে দেখতেছেন, ওটা 10 কেজি, এটা হলো 8 কেজি। সেম 8 কেজি দেখেন, এটা পড়তেছে মাত্র 27,500 টাকা। 27,500 টাকা। 27,500 টাকা। এই পাশে দেখতেছেন যেটা মিয়াকো ব্র্যান্ডের, যেটা হলো আপনার সেমি অটো, সেটা হয়তো বা নর্মাল যদি অন্য কোনো ব্র্যান্ডের জিনিস নিতে চান তারা সেক্ষেত্রে দেখা যায় আপনার 18,000 20,000 টাকা আপনার বাজেট করেন, কিন্তু আমরা ওরকম রাখতেছি না। আমরা রাখতেছি মিয়াকো যেটা দেখতেছেন 8 কেজি সেমি অটো মাত্র রাখতেছি 13,500 টাকা। 13,500 টাকা। ঠিক আছে, দারুণ। তো আপনাদের কাছ থেকে এগুলো নেওয়ার উপায় কি? ভাই যদি কেউ যদি সরাসরি আমাদের শপে আসতে পারে, আমাদের শপের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, দোকান নম্বর হলো 1516, দোকান নাম হোলসেল বাজার। আর যদি কেউ চাইলো আমাদের সাথে যোগাযোগ করতে, আমাদের নিমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবেন। আর আমাদের এরিয়া আসা সবচেয়ে শর্টকাট হলো নিউ মার্কেট এরিয়াতে সবচেয়ে বড় বিল্ডিং 18 তলা বিল্ডিং এর নিচতলা আমাদের দোকানটি অবস্থিত। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।